আপনার কোন পায়ে ব্যথা আর কিভাবে পায়ে ব্যথাটা শুরু হয়েছে বা হয়? এটা ফার্স্টে ছিল না। আচ্ছা। আমার কাজের জন্য আমাকে হিলস পরতে হয় 5 to 6 ইঞ্চি। ওয়াও, রিয়েলি? আর মিনিমাম 6 থেকে 7 ঘন্টা অবধিও কখনো কখনো পরে থাকতে মানে 5-6 ইঞ্চি হিল 6-7 ঘন্টা ধরে আপনাকে পরে থাকতে হয়। আচ্ছা 4 to 5 আওয়ার্স মিনিমাম। ওকে। যখন শো থাকে তখন কম, বাট যখন কাজ এমন থাকে কি আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়, শো থাকলেও বেশিক্ষণ করতে হয়। ঠিক। টাইমিং ওখানে। তো ব্যথাটা কি কখন হয় তাহলে? ব্যথাটা হয় যখন পড়ে আছে তখন কোনো প্রবলেম হয় না। ঠিক আছে। কিন্তু যখন হিলটা আমি ওপেন করি ঠিক, তখন মানে শুটা রিমুভ করছেন, রিমুভ করার সময় বিভৎসকর পেইন। কোনখানটায় ব্যথাটা হয়? এই যে পেটে এই পার্টটা না। আচ্ছা প্রচন্ড পেইন হয়। এবং যখন সকালবেলা ঘুম থেকে উঠি আমি, সেই সময় এরকম ফিল হয় কি নিচে মাটিতে পা রাখাটাই ইম্পসিবল হয়ে যায়। 5 to 6 মিনিট মিনিমাম আমাকে বেডে বসে থাকতে হয়, তারপর তো খুব কষ্টে পা রাখলে তারপর আস্তে আস্তে ওটা ঠিক হয়। আচ্ছা, আমরা তাহলে একটু টো ওয়াকিংটা করে দেখি ব্যথা হচ্ছে কিনা। কেন হাত দিচ্ছেন কেন? প্রচন্ড ব্যথা হচ্ছে। এটা যখন পাটা আমি উঠাচ্ছি না তখন প্রচুর ব্যথা হচ্ছে। মানে তাতে কি ওজন যে পার্টটা এটা স্ট্রেচ হচ্ছে যখন, তখন মনে হচ্ছে যেন জায়গাটা কামড়ে ধরছে। আচ্ছা, তো বন্ধুগণ আমার যেটা মনে হচ্ছে যে ওনার প্ল্যান্টার ফ্যাসাইটিস হচ্ছে, which is a very common problem in young females, especially those who are wearing high heels and for a long duration of time. তখন এখানে প্ল্যান্টার ফ্যাসা বলে একটা ফাইবার থাকে, সেটা স্ট্রেচ করে যায়, কেননা পাটা তো আমাদের ব্যাকা। তো এই স্ট্রেচটার জন্য রাত্রিবেলায় কি হয়, পাটা আরাম করে থাকে, প্ল্যান্টার ফ্যাসাটা খিচিয়ে ধরে থাকে একদম রাবার ব্যান্ডের মতো। যখনই পা ফেলতে যাবেন দেখবেন আর পারছেন না, অসহ্য ব্যথা, আপনি ওজন দিতেই পারছেন না, কিন্তু আস্তে আস্তে খুঁড়িয়ে 4-5 মিনিট হাঁটার পর দেখছেন এটা রিলিজ হয়ে গেল, ব্লাড সার্কুলেশনটা হয়ে গেল, তারপরে আপনি আরাম করে চলতে পারছেন। আপনাদের আজকে আমি একটা প্রো টিপ অফ দ্য ডে দেবো। যদি আপনার এরকম প্রবলেম থাকে প্ল্যান্টার ফ্যাসাইটিস, যেখানে আপনি পা সকালবেলা ঘুম থেকে উঠে পা রাখলেই ব্যথা, তার পা ফেলার ওজন দেওয়ার আগে এই এক্সারসাইজটা করে দেখুন। আমার বিশ্বাস আপনাদের অনেকটা রিলিফ হয়ে যাবে প্ল্যান্টার ফ্যাসাইটিসের ব্যথা। আঙুলগুলো প্রত্যেকটা পায়ের আঙুলের ফাঁকে ঢুকিয়ে দেবেন একদম, দিয়ে তারপরে সেটাকে ভালো করে মোচড় দেবেন একদম ভেতরে এবং বাইরে। এইটা ভালো করে, যত ভালো করে মোচড় দিতে পারবেন তত প্ল্যান্টার ফ্যাসাটা টান খাবে, স্ট্রেচ হবে, রক্ত চলাচল বাড়বে। এরকম মিনিট 2 করুন, তারপরে পা ফেলে দেখুন অনেকটা রিলিফ কিন্তু আপনারা পেয়ে যাবেন। দু পায়েই ব্যথা কিন্তু আমাদের ছোট্ট পেশেন্টের, কিন্তু ডান পায়ে বেশি। তো আমরা ডান পা দিয়ে স্টার্ট করব, তারপরে দেখবো ওনার কতটা কিরকম ফিল হচ্ছে। রাইট, লেটস গেট স্টার্টেড। অ্যাজ ইউ নো, যখনই পায়ে বা যে কোনো জয়েন্টে ব্যথা হলে তার ওপর আর নিচের জয়েন্টটা আমরা ক্লিয়ার আপ করি। এখানে তো আর নিচের কোনো জয়েন্ট নেই, স্বাভাবিকভাবে নিটা আমরা ক্লিয়ার আপ করব, কিন্তু আজকে হিপটাও করব, বিকজ ইট ওয়ার্কস অ্যাজ আ চেইন। আপনার যে পাটা আছে সেটা ওয়ার্কস অ্যাজ আ চেইন। ব্যথা এখানে হলে পরে হাঁটুতে আসবে, তারপর হিপ জয়েন্ট বা কোমরেও আসতে পারে লো ব্যাক পেন হয়ে। সেটা যাতে এলিমিনেট করা যেতে পারে, we will get her treated up. 3, inhale, exhale, 2, 1. Nice, that was good. Relax. আবার আমরা উল্টো দিকে করব, রিল্যাক্স, রিল্যাক্স, loosen up. প্রত্যেকটা ফুটের যে বোনস গুলো থাকে, কার্পাল মেটাকার্পাল জয়েন্ট যেগুলো থাকে, আপনার ফার্স্ট রো সেকেন্ড রো অফ কার্পাল বোনস যেখানে আছে, প্রত্যেকটা জয়েন্ট আমরা যদি না রিঅ্যালাইন করি তাহলে কিন্তু প্ল্যান্টার ফ্যাসা স্ট্রেসটা যাবে না, উপর হয়ে সরে গো। ঠিক আছে, অলরাইট, মাথার নিচে, ঠিক আছে, অল গুড। আচ্ছা, লেটস টেক লং ডিপ ব্রেথ, 3, 2, 1. নাইস, মাথা নিচে,
Our treatment is done. আমরা দেখি যে প্রথমে উনি যেটা টো ওয়াকিং করতে পারছিলেন না, if she is able to do it right now. দেখি এখন কি রকম বোধ হচ্ছে? অনেক রিলিফ লাগছে, কোনো প্রবলেম হচ্ছে না। আচ্ছা, হাঁটতে থাকুন, দেখি আমরা। আবার ঘুরে চলে আসো। ফ্ল্যাট ফুট আছে বলে ওর পাটা আরো নামে যাচ্ছে। ওকে, কি রকম বোধ হলো তাহলে? অনেক রিলিফ হয়েছে, আর যে পেইনটা ছিল একদম ওটা মনে হচ্ছে না, এখন মনে হচ্ছে পাটা আবার আগের মতন একদম প্রথম যেরকম ছিল এরকম ফিল। ভেরি গুড, দ্যাটস ভেরি নাইস। তাহলে আপনারা দেখলেন যে আমাদের কাইরোপ্র্যাকটিক অস্টিওপ্যাথিক কনসেপ্টস দিয়ে আমরা যে প্ল্যান্টার ফ্যাশা ট্রিটমেন্ট দিলাম ওনাকে, ওনার আপাতত কোনো ব্যথা নেই, তার মানে এই নয় ম্যাজিকের মতন কমে গেল, ওনারও দায়িত্ব থাকতে হবে। আমরা ওনাকে এক্সারসাইজ কাস্টমাইজ প্রোগ্রাম করে দিয়েছি, তো উনি সেটা ফলো করবেন, দিয়ে 1 মাস পর এসে আমাদের জানাবেন কেমন কি আছে। আপনাদেরও যদি ফুট পেইন থাকে, ক্যালকেনিয়াম স্পার, হাড় বেড়েছে বা প্ল্যান্টার ফ্যাশাইটিস ওনার মতন, তাহলে চটপট আমাদের ফোন করে চলে আসুন।